হেই বন্ধুরা, দেখো আমি কোথায় এসেছি। এই যে আমার লাউ গাছে, আমার লাউ গাছে লাউ ধরেছে। দেখো, এই যে একটা লাউ আসতেছে, এই যে আরেকটা দেখো, এই যে আরেকটা লাউ। আমার লাউ গাছে লাউ ধরেছে। সবাই দোয়া করবেন, এই লাউ হলে আপনাদেরকে আমি লাউ খাওয়াবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।